শুরু করছি সৃষ্টির ছন্দে নটরাজ। এতে যারা অংশগ্রহণ করছে কবিতা এবং ভাষ্যে রুম্পা সরকার, লিপি মুখার্জি, শুভজিৎ দে, শুক্লা দাস এবং চিরস্মিতা সরকার। নৃত্যে রয়েছে রূপমিতা ভট্টাচার্য, সংকলন এবং পরিচালনায় রূপশ্রী ভট্টাচার্য। শুরু করব সৃষ্টির ছন্দে নটরাজ। হে প্রভু শিব সুন্দর, তোমার জটার অরণ্য হতে গঙ্গার ধারা গল গল করে বেয়ে এসে তোমার গলদেশকে প্লাবিত করেছে। সেই গলদেশ আবার সর্বমালায় বিভূষিত। তুমি একবার ডমরু বাজিয়ে ডমর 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 ধ্বনি তুলে তাণ্ডব নৃত্যে ত্রিভুবনকে কম্পমান করেছিলে। আবার তুমি আমাদের মঙ্গল বিধান করো। আমরা শিব সুন্দরের সাধনায় রত। ভারতের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম তার মঙ্গল আশীর্বাদে করে আমাদের দেখে রেখেছে। নিস্তব্ধ আকাশের বুক চিরে যখন প্রথম কাজে রমণধ্বনি অন্ধকারের গর্ভে তখনই জন্ম নেয় আলোর প্রথম বাণী। জটাজুটি বদন অনন্ত গঙ্গা, ললাটে জলে তৃতীয় নয়ন, এক হাতে সৃষ্টি এক হাতে লয়, মৃত্যু জাগে মহাকালের স্পন্দন। কৈলাসে থাকলেও তিনি ধ্যানমগ্ন হয়ে তার তৃতীয় নয়নের দ্বারা সর্বত্র বিচরণ করেন। তিনি যখন ধ্যানমগ্ন শান্ত, তখন তিনি শিব সুন্দর বৈভবের আদর্শ পুরুষ। কে শিব সুন্দর? স্বর্গযাত্র দালালে আসিয়া এ অঙ্গনে পীড়িত নরনারী আসিল কেহ ছাড়ি পড়িল নবদল কুণ্ডনে। আরতি বাজে তব, কে তুমি সুন্দর শ্মশান চারি নব, দিগন্তে জীবন উৎসব শঙ্খ শুনি তব আগমনে। মহাদৃষ্টিতে শিবের রূপ ভয়ঙ্কর, তিনি সর্বত্যাগী শ্মশানবাসী, কিন্তু তার অন্তর ও চেতনা স্পষ্ট
ডমরু বাজে ডিমি ডিমি ডিমি, শূন্যের বুকে জেগে ওঠে সৃষ্টির প্রথম ধ্বনি, অন্ধকার ফুলে জন্ম নেয় আলোর উপরাগিনী। এক হাতে ডমরু, সৃষ্টি যেন ছন্দ পায়, প্রাণের মাঝে মহাকালের স্পন্দন জেগে যায়, আর এক হাতে অগ্নিশিখা দাও দাও করে জ্বলে। যা কিছু মিথ্যা, যা কিছু জীর্ণ, সবে ভস্ম হয় তার পরে। সে আগুন শুধু ধ্বংস নয়, সে আগুন শুদ্ধির কাল, পুরাতনের ছাই পেরিয়ে নতুন দিনের আহ্বান। নটরাজের হাতে এই অগ্নিশিখা অশুভকে ধ্বংস করে অজ্ঞানতাকে পুড়িয়ে দেয়, অহংকারকে ভস্ম করে। তার এক হাতের অভয় মুদ্রা যেন আমাদের বলে, ভয় পেও না, অন্ধকার যত গভীরই হোক আলো আসবে, বিপদ যত বড়ই হোক সাহস হারিও না, এক হাতে ওঠে অভয় মুদ্রা। ভয় পেও না, ঝড় আসুক, প্রলয় নামুক, অন্ধকারে ঢেকে যাক দিগন্ত, আমি আছি, তোমার পাশে আছি। হে নটরাজ, তোমার নৃত্য চলুক, চলুক অনন্তকাল, সৃষ্টি থেকে স্থিতি, স্থিতি থেকে লয়, লয়ের বুক চিরে আবার হোক নবোদয়। তোমার তরুণ প্রতিটি স্পন্দনে জেগে উঠুক শিল্প, সাহিত্য, সঙ্গীত। মানুষ শিখুক বিভেদ